الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه وأزواجه وبارك وسلم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل اللهم اللهم صل أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة الله فقير بندہ جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم مدنا بھائی رحمت اللہ پاک لاکھ لاکھ شکر جائے فتنار زمانے اللہ پاک رب العالمین اپنا کے اما کے بشتی دنیو سمست بشتی بدل اپیکھا کرے دنیا سمست کاس کرم فتنا فساد اپیکھا کرے اللہ پاکر کلامیر مولدی سے علماء کرام در مجلسے زاکرین شاکرین در مجلسے حاضر ہوار مت توفیق اللہ پاک دان کرسن ایجنو سبائی شکریہ تن اکبر بولن الحمدللہ میلاد النبی اپلکھے با جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم جنم ماس اپلکھے با سیرت النبی با دعوت النبی زائی بولن ای اپلکھے آج کے محفل آیوجن کرا ہے سے جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم جیبن ٹائی چلو سمپورن قرآن پاک عائشہ صدیقہ رضی اللہ تعالیٰ عنہ کے ایک ویکتی ایک دن جگہ کرن ہے امہات المومنین رسول اللہ صلی اللہ علیہ وسلم چوری تر اٹھو آمان در سنائن تاکن تنی اٹھو دھومو کے شریف بول چلین تمہیں قرآن شریف پڑھو نا کہ لہا قرآن شریف تو پوری کہ لے خلقہ خلق القرآن عائشہ صدیقہ رضی اللہ تعالیٰ عنہ فرمان جے جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم چوری تیوئی چلو قرآن پاک قرآن پاک لو لکھی تو قرآن اور جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم زندگی ہے لو عاملی قرآن با پریکٹیکل قرآن باستوب قرآن اللہ پاکر کلام دو دی شدو مولای نازل کرتے ہیں جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم کو دی نا پاٹائی دیں ہم را اللہ پاکر کلام کسوی بوستام نا کی بولن کتا ٹھیک نا جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم تمام زیبونیت تھے کہ تینی جی ایک دن اللہ نبی ایر ایٹا و ایکٹا فرمان جی ایکٹا مانوشے زیبونی سب دھرونے گھٹنا گھٹنا کی بولن بہو دھرنر گھٹنا ہی آما در زیبنی ہوئی تو گھٹنا کیونکہ جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم جیبنی تے دیکھا جائے ای تیش بسر زندگانی ربی چرے قیامت پنجد مانوشے جوتو مانوشے زیبنی جوتو گھٹنا گھٹو تار کسی نمونہ اللہ حبیب زیبنی گھٹے گئے کی بولن کتا ٹھیک نہیں اٹھا تو تینی دیکھتا اللہ نبی کہ ایک دنار زیبنے سب دھرنے گھٹنا گھٹا سمبھب نہ ہے دھرن اپنے زیبنے کتو کسی کال لین کتو کسی کال لین نہ
ধরেন আপনার রাষ্ট্রপতি হইতে পারলেন না, আমরা রাষ্ট্রপতি হইতে পারলাম না, আমরা ধরেন পরের কাজ কর অনেকে করেন নাই, কেউ রাখালগিরি করেন নাই, কেউ অজ্ঞসিয়াত করেন নাই, কেউ যুদ্ধ পরিচালনা করেন নাই, কেউ ব্যবসা বাণিজ্য করেন নাই, এইরকম ধরনের বহু কাজই আছে। জানা কি একটা মানুষের জীবনে সব ধরনের কাজ হয় না, কি বলেন কথা ঠিক না? কিন্তু জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগির মধ্যে সব ধরনের কাজ হয়ে গেছে, যেটা আমাদের শিক্ষার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নমুনা বানিয়ে রাখছেন। রবিউল আউয়াল মাস আসলে পরে দেখা যায় সব জায়গায় সিম্পোজিয়াম, সেমিনার, আলোচনা সভা, ওয়াজ মাহফিল, সিরাতুন নবী, কত কিছু করা হয়। পেপার পত্রিকা দেখে অনেক সময় হাসি, যাদের সারা জীবনের মধ্যে জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদর্শ তো নাই, বরঞ্চ আল্লাহর হাবিবের আদর্শকে দুনিয়ার থেকে কিভাবে মিটানো যায় এই পরিকল্পনায় যারা লিপ্ত, তারাও দেখি জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া দুনিয়াতে শান্তি নাই, কি করে কথা ঠিক না? আমাদের প্রেসিডেন্ট সাহেবের বক্তৃতাটা কি আপনারা দেখছেন? একজন আলেমও তত সুন্দর বক্তৃতা দিতে পারবে না, জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে কি বক্তৃতা দিয়েছেন। আর প্রেসিডেন্ট সাহেব নিজেই একজন মেয়ে লোকের চাকর হয়ে বুঝেছে না, কি করেন মেয়ে লোকের খাদে মেয়ে বুঝেছি না, কথা বলেন না কারণ আমি কি বলছি, এই তো আদর্শ। আর যেখানে জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তিনি বলেন না বরং আল্লাহ পাকই বলেন, আর রিজালু কাওয়ামুনা আলা নিসা, পুরুষের নেতৃত্ব থাকবে মেয়ে লোকের উপরে, মেয়ে লোক কোনদিন পুরুষের উপরে নেতৃত্ব দিতে পারবে না। আর প্রেসিডেন্ট সাহেবই ওয়াজ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আদর্শ ছাড়া কোথাও শান্তি নাই, আর তিনি মেয়ে লোকের অধীনে চাকরি করতে আছেন, নাকি করেন? আবার অনেক বলতে হয়েছে সেই যে চাকরি করেন এতে প্রেসিডেন্ট, আরে আমি তো মনে হয় চাকরি করে, কারণ প্রধানমন্ত্রীর কথা ছাড়া তার তো চলবার কোনো উপায় নাই। যারা কমিউনিজম বাস্তবায়ন করতে চায় তারাও দেখি জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করতে গেলে বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া জীবনে দুনিয়াতে কোথাও শান্তি নাই। আরে এমন কি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গেটে স্বর্ণাক্ষরে লেখা আছে যে জানাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ ছাড়া দুনিয়াতে শান্তি আসতে পারে না। এ কাদের ইউনিভার্সিটি, মুসলমানদের না খ্রিস্টানদের? যারা মুসলমানকে সারা দুনিয়ার থেকে মিটাইয়া দেওয়ার জন্য উঠে পড়িয়া লাগছে তারাই আবার বলে তাদের গেটে লেখা আছে ইউনিভার্সিটির গেটে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ ছাড়া কোথাও শান্তি আর নাই। আলোচনা সবাই করি, এখন যে কোনো লোক এই উপস্থিত যারা আছেন এদের যে কোনো লোককে দাঁড়া করাই দিলে ওই একই কথা বলবেন যে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ সবচেয়ে উত্তম আদর্শ, তেনার আদর্শ ছাড়া শান্তি দুনিয়াতেও আসতে পারে না, আখেরাতেও আসতে পারে না। কিন্তু ভাইরা বাস্তবায়ন আমাদের জীবনে কতটুকু আছে সেইটাই তো আসল কথা, কথা ঠিক না? আমি বললাম যে রসগোল্লা খুব মিষ্টি, রসগোল্লা খুব মিষ্টি, রসগোল্লা খুব স্বাদের, সারাদিন বললাম রসগোল্লা খাইলাম না রসগোল্লার স্বাদ পাইবেন? আর যদি একবারও না বলি যে না রসগোল্লা মিষ্টি না চুকা ওসব কিছু বললাম না রসগোল্লা খাইলাম, স্বাদ কিন্তু পাইয়ে গেলাম, কথা ঠিক নয়? আমার মনে আছে একবার একটা কিসা, একবার সিরাতুন নবী এক জলসার ভিতরে খুব বড় বড় পণ্ডিতদের সেখানে দাওয়াত, খুব বিশদ আলোচনা হইলো, পাণ্ডিত্যপূর্ণ আলোচনা সেখানে হইল। এক হিন্দু ভদ্রলোক পণ্ডিত সে একটু আবেদন জানাইলো যে আপনাদের নবী সম্পর্কে আমিও কিছু বলতে চাই। তখন সভাপতি সাহেব মনে করলেন যে আমি হিন্দু লোক যখন আমাদের নবী সম্পর্কে বলতে চায় ভালো কথা, তাকে সময় দেওয়া হোক, আগ্রহকারী তাকে সময় দেওয়া হইল। হিন্দু ভদ্রলোক পণ্ডিত মানুষ খুব লেখাপড়া করছে, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী সম্পর্কে এমন আলোচনা করলো সবাই মুগ্ধ হয়ে গেল। সভাপতি সাহেব উঠে খুশি চড়ে বললেন যে আমাদের নবীকে এই হিন্দু হইয়াও যেভাবে চিনতে পারছে আমরা মুসলমান হইয়াও তাকে সেইরকম চিনতে পারি নাই।
একজন মূর্খ লোক বুড়া মানুষ সে মজলিসে দাঁড়াই বলে সভা হচ্ছে আপনার কথা ভুল হয়েছে, আপনার কথা উদ্ধ করেন, আপনার কথা ভুল হয়েছে। তখন সভাপতি কেন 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 ভুল হইল, আমরা যত লোকে আলোচনা করলাম তার চেয়ে সুন্দর আলোচনা তার হয়েছে, এবং জানাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁটি নীতি সম্পর্কে যেভাবে সুন্দর আলোচনা করছে, তা রসুলকে যেভাবে উনি চিনতে পারছে আমরা তো দূর চিনতে পারি নাই, কাজে ভুল হইল কেমনে। ওই বুড়ি আবার কাজে আপনার কথা ভুল হয়েছে উদ্ধ করেন, বলে কেমনে ভুল হইল, কালে আরে না আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদিও ওনার মতো অত দূর জানতে পারি নাই কিন্তু রসুলকে আমরা চিনতে পারছি। আর ওই হিন্দু ভদ্রলোক রসুল সম্পর্কে জানছে কিন্তু চিনতে পারে নাই, বলতে কেমনে। কালে আমরা রসুলকে চিনছি দেখে তাকে রসুল মানছি, আর ও তো রসুলকে চেনে নাই দেখে মানে নাই, খালি রসুলের হিস্টোরি জানছে কিন্তু রসুলকে চেনে নাই, যদি চেনতো তাহলে মুসলমান হয়ে যেত। কি বলেন, কথা ঠিক না? কাজেই জানাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানাটা সহজ, ইতিহাস পড়লেই জানা যায়, এবং দুনিয়ার সমস্ত মনীষী, দুনিয়ার সমস্ত পণ্ডিত, দুনিয়ার সমস্ত দার্শনিক সবাই একমত যে জানাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে উত্তম মানুষ আর দুনিয়াতে কেউ আসে নাই আর আসুন না। কি বলেন, এ কথা সবাই একমত না? খ্রিস্টানদের বইতেও লেখা আছে, ইহুদিদের বইতেও লেখা আছে, মহামানবের লিস্টি যারা দেশে দুনিয়াতে তার মধ্যে জানাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের নাম সবাই তার মধ্যে রাখছে, কেউ বাদ দেশে এমন কোনো হিন্দু খ্রিস্টান কাউকে পাওয়া যায় না। মহামানবদের নাম যখন উল্লেখ করা হয় জানাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের নাম উল্লেখ সবাই করে। কি বলেন, কথা ঠিক না? না করি উপায় তো নাই, কারণ তিনি তো জানা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া শিক্ষায় শিক্ষিত ছিলেন, তিনি তো দুনিয়ার স্কুল মাদ্রাসায় একদিনও এক কলমও লেখাপড়া করেন নাই, করছেন নাকি? তিনি উম্মি ছিলেন, তানার মায়ের গর্ভে থাকতে তানার আব্বাকে মাওলায় দুনিয়ার থেকে নিয়ে গেছিলেন, ছয় বছর বয়সে তানার আম্মাকেও মাওলায় দুনিয়ার থেকে নিয়ে গেছিলেন। এই নেওয়ার ভিতরেও তো একটা হ্যাকমত আছে, এই হ্যাকমত আছে না? কারণ ছয় বছর বয়সের সময় মানুষের ছেলে মেয়েদের লেখাপড়ার সময় হয়, যারা আল্লাহর হাবিব যারা দুনিয়াতে কোনো লেখাপড়া শিখতে না পারেন, এই জন্য আল্লাহর হাবিব তারা আল্লাহর হাবিবের আম্মাকেও মাওলা ছয় বছর বয়সেই নিয়ে গেলেন, কারণ যদি আল্লাহর হাবিব দুনিয়াতে লেখাপড়া শিখতেন হয়তো মানুষ বলতো যে লোকটা বড় পণ্ডিত ছিল, শিক্ষিত ছিল, নিজে লিখে লইছে, নাকি বলেন? কিন্তু আল্লাহর হাবিব লেখাই জানতেন না, এমনকি দস্তখত জানতেন না। উম্মি শব্দের অর্থ কি? উম্মি মানে আলেম, কিন্তু দুনিয়াতে লেখাপড়া করে নাই, দুনিয়ার কোনো ওস্তাদের কাছে কোনো মানুষের কাছে যে শিক্ষা গ্রহণ করে নাই কিন্তু সে জ্ঞানী, সে শিক্ষিত, একে বলা হয় উম্মি আরবিতে। জানাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্খ বলা যাবে না, কারণ তেনার চেয়ে বড় আলেম তার দুনিয়াতে কেউ নাই, তেনার চেয়ে বড় পণ্ডিত তার দুনিয়াতে কেউ নাই, তেনার চেয়ে বেশি জ্ঞানী তার দুনিয়াতে কেউ নাই, তেনার চেয়ে বড় বৈজ্ঞানিক আর দুনিয়াতে কেউ নাই। কি বলেন, কাজী তানাকে মূর্খ বলা যাবে না, তিনি লেখাপড়া শেখেন নাই, দস্তগা জানেন না, দেখে মূর্খ নয়, একে বলা হয় আরবি ভাষায় উম্মি, অর্থাৎ লোক পণ্ডিত, লোক শিক্ষিত, লোক জ্ঞানী, মহাজ্ঞানী, কিন্তু দুনিয়াতে লেখাপড়া শেখেন নাই, বিনা শিক্ষায় তিনি শিক্ষিত হয়ে গেছে। তবে তানাকে শিক্ষা দিয়েছেন কে? জানাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ফরমান, আল্লামানি রব্বি ফাহাসানা তালিমি ওয়াদ্দাবানি রব্বি ফাহাসানা তাদিবি, আমার মাওলায় আমাকে শিক্ষা দান করছেন, কাজী আমার শিক্ষা কত সুন্দর, আমার মাওলায় আমাকে আদব বা আমল শিক্ষা দিয়েছেন, আমার আদব মা কত সুন্দর। বাইরে বর্তমানে তো আমরা আদব শিক্ষাকারী ওস্তাদের কাছে, পীরের কাছে, নাকি বলেন? কিন্তু জানাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আদব শিক্ষা করছেন কোথায়? মাওলার কাছে। আদ্দামানি রব্বি ফাহাসানা তাদিবি, আমার আমার মাওলায় আমাকে আদব শিক্ষা দিয়েছেন, কাজী আমার আদব কত সুন্দর। বাইরা তেনাকে তো আল্লাহ পাক তৈরি করছেন সেইভাবে অস্বাভাবিক করিয়া, নাকি বলেন? কথা ঠিক না? তারপরেও তিনবার করিয়া সিনা চাক করা হয়েছে, না একবার সাত আট বছর বয়সে সিনা চাক করা হইল, দ্বিতীয়বার গাড়ে হেরায় সিনা চাক করা হইল,
আর একবার অপারেশন করা হইল মেয়েরাজে যাওয়ার সময়, যে আগে যে সিজার শাক করা হয়েছে এই সিনার দ্বারায় আল্লাহ পাকের দরবারে যাওয়ার মতো যোগ্যতা নাই, কাজী সিনা শাক করে সেই যোগ্যতা ও ভিতরে ঢুকাইয়া দেওয়া হইল। তিনি তো জন্মই নেছেন অস্বাভাবিকভাবে, নাকি বলেন? আল্লাহর হাবিবের জন্ম যখন হন, জন্মের সঙ্গে সঙ্গে কেসরার ভূত ভাঙ্গে পড়িয়ে গেছিল না, এবং যেই আগুন কোথার জানো, রোমদাসের যে আগুন অগ্নিপূজক, তাদের সেই আগুন কয়েক হাজার বছরের মধ্যে কোনো দিন নিবানো হয় নাই, একভাবে জ্বলতেছে কয়েক হাজার বছর পর্যন্ত। জানাবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্মের সঙ্গে সঙ্গে সেই আগুন নিভিয়া গেল। কাজে আল্লাহর হাবিবের জন্মের ভিতরে তো বহু মুজিজা রয়ে গেছে, তেনার জন্মও তো অস্বাভাবিক। এরপরও তিনবার সিনা শাক করা হয়েছে, জানা আল্লাহর হাবিবের ভিতরে তানার মোয়ামেলাতে, তানার কথাবার্তায়, তানার কাজে কর্মে কোন রকমের ভুল ত্রুটি না থাকে, নাকি বলেন? কাজী আল্লাহর হাবিবের জিন্দেগানিটাই হইল আমাদের জন্য নমুনা স্বরূপ, এবং আল্লাহর হাবিবের জিন্দেগানি হইল কালামে পাক। এই যত হজ নসিহত আলেম ওলামারা করে এও আল্লাহর হাবিবের জিন্দেগানি আলোচনা, নাকি বলেন? এখন খাস করি আমরা রবিউল আউয়াল মাসে করি, কিন্তু অন্য অন্য সময় যদি হজ নসিহত করি সবই তো কালাম এবং হাদিস থেকেই শোনানো হয়। এও আল্লাহ পাকেরই জীবন আদর্শ, এটা আল্লাহ আল্লাহর হাবিবের জীবন আদর্শ, এটাই আল্লাহর হাবিবের যে জন্য আল্লাহ পাক পাঠাইছেন সেইটাই নিয়ে আলোচনা। তা আমি যেটা বলতেছিলাম যে আল্লাহর হাবিবের জীবন আলোচনা করা এবং শোনা সওয়াবের কাজ ঠিকই, কিন্তু এইটা কাজে লাগবে ওই সময় যখন আমরা এটা আমলের ভিতরে বাস্তবায়ন করতে পারব। যদি আমল না করি, আজকে সব মুসলমান সমস্ত পণ্ডিতেরা আল্লাহর হাবিবের জীবন আদর্শ সম্পর্কে সবাই স্বীকৃতি দেয়, কিন্তু আমি জিজ্ঞাসা করি রাষ্ট্রীয় জীবনে কি জানাবে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কোনো আদর্শ ছিল না? ব্যক্তিগত জীবনে আল্লাহর হাবিবের আদর্শ ছিল না? পারিবারিক জীবনে আল্লাহর হাবিবের আদর্শ ছিল না? সামাজিক জীবনে আল্লাহর হাবিবের আদর্শ ছিল না? বাইরা কামাইয়ের ভিতরে আল্লাহর হাবিবের কোনো আদর্শ ছিল না? খরচের ভিতরে আল্লাহর হাবিবের আদর্শ নাই? লেবাস পোশাকের ভিতরে আল্লাহর হাবিবের আদর্শ নাই? অর্থাৎ বাইরে একদিন এক মুসল এক কাফের এক মুসলমানকে ঠাট্টা করিয়ে বলে যে মুসলমান তোমাদের নবী যে একজন নিকৃষ্ট নবী। মুসলমান বলে কেমনি আমাদের নবী নিকৃষ্ট হইল, কী বলো তুমি? কালে আরে উচ্চ ধরনের লোক তারা আলোচনাও করে উচ্চ ধরনের আলোচনা, আর নিম্ন শ্রেণীর লোকে আলোচনাও করে নিম্ন শ্রেণীর আলোচনা, কি বলেন কথা ঠিক না? বলতে আমাদের নবী কী নিম্ন আলোচনা করলো? কালে আরে তোমাদের নবী পায়খানা প্রস্রাবের কথা আলোচনা করে, এরা নিকৃষ্ট লোক ছাড়া এইসব ধরনের আলোচনা করে নাকি? তখন মুসলমান গৌরবকে বলে ওরে আহাম্মক, আমাদের আল্লাহর নবী তিনি এলেন সর্বোৎকৃষ্ট নবী। বলে কেমনে? কালে একটা মানুষের যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন সম্পর্কে আলোচনা করেন, রাষ্ট্রপতি কিভাবে রাষ্ট্র চালাইবে তাও তিনি আলোচনা করেন, একটা মানুষের নিম্ন থেকে নিম্নে পায়খানায় কিভাবে ঢুকবে কিভাবে বাইরবে তাও আলোচনা করেন। অর্থাৎ যে নবী একটা মানুষের সর্বদিক দিয়া পূর্ণাঙ্গ জীবন নিয়ে যে নবী আলোচনা করেন, এই নবী হলেন সর্বোৎকৃষ্ট নবী। তখন কাফের আর কোনো উত্তর দিতে পারে না, কাল হ্যাঁ কথা তো ঠিক। তা আল্লাহর হাবিবের আদর্শ আসলে ভাইরা, ও মুআজ্জিজে আমেলে কোরআন হোকার আর তম জালিল খার হে তারেকে কোরআন হোকার। আল্লামা ইকবাল বলছেন যে ওই জমানার মুসলমানেরা এত সম্মানিত ছিলেন কেন, তারা কোরআনে পাকের উপরে পূর্ণ আমল তাদের ছিল, আর তোমাদের এত এত অপদস্থ এত ঘৃণিত এত তোমাদের লাঞ্ছনা কেন? বাইরে আমরা বাংলাদেশের মানুষ মুসলমান যে যতই গৌরব করেন, খয়রাতি যদি কোনো গৌরব করে এটা কি গৌরব? কথা কেন না কেন? আমরা বাংলাদেশের মানুষ সব খয়রাতি না? কথা কেন না কেন?
আমেরিকা সাহায্য না করলে বাংলাদেশ চলে? হ্যাঁ, বিশ্বব্যাংক সাহায্য না করলে বাংলাদেশ চলে? তা আমরা তো খয়রাতের উপরে নির্ভর করি আছি, আমরা সবই তো খয়রাতের জাত। এই মুসলমানদের এত অবদস্ত কেন, আমরা খয়রাতি কেন? মুসলমান থাকবে বাদশাহ। এই অনেক শিক্ষিতের আলোচনা করে গেলে আমরা বিজ্ঞান আগে না শিখার কারণে মুসলমান এত পিছনে। আগের থেকে যদি আমরা বিজ্ঞান শিক্ষা করতাম আমরা এই পিছনে থাকতাম না। আমি তার সঙ্গে একমত না, আমি বলি এই মুসলমান বিজ্ঞান শিক্ষা করিয়েই অধপতন হয়েছে। মুসলমান যদি কোনোদিন বিজ্ঞান শিক্ষা না করত মুসলমান বাদশাহই থাকত। আজকে দেখেন সৌদি আরবের কাছে এত টাকা, আরব কান্ট্রিগুলোর কাছে, কিন্তু আরব কান্ট্রি তো আজকে আমেরিকার গোলাম না কি ভাই? গোলাম না? গোলামের কোনো মান সম্মান আছে? গোলামের কোনো মান? সে যতই ফখর করুক আর যত ভালো পোশাকই পরুক ওটা গোলাম। আজকে ধরেন এই কাশ্মীরে যে ভারত এত অত্যাচার করতেছে, যুবকেরা হয়তো ইতিহাস জানেন না, স্মরণ নাই। আপনি ইতিহাস জানা আছে, জাতিসংঘে পাশ করছিল একবার প্রস্তাব, সবাই মিলে প্রস্তাব পাশ করছে যে কাশ্মীরে নির্বাচন দেওয়া হোক। কাশ্মীরের জনগণ পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না, ভারতের সঙ্গে থাকতে চায় না, স্বাধীন থাকতে চায়, এরা তাদের কাছে ভোট দেওয়া হোক, ভোটে যেটা হয় সেইটাই হবে, এটা জাতিসংঘের আইন। কিন্তু ভারত সেটা মানে নাই, ভারত জাতিসংঘের আইন মানে নাই, নির্বাচন দেয় নাই। এটা ভারত অন্যায় করছে না ন্যায় করছে? কিন্তু দেখেন এই ভারত চিটাগাঙ্গে শান্তি বাহিনীকে অস্ত্র দিয়া ট্রেনিং দিয়া এই যে বাংলাদেশের কোটি কোটি টাকা নষ্ট করতেছে, কত হাজার হাজার লোকের জীবন গেছে, কত মিলিটারি মারা গেছে, এই যে সন্ত্রাস সৃষ্টি করিয়ে রাখছে, ভারতের বানানো অস্ত্র তো বাংলাদেশ সরকার অনেক ধরছে নাকি গান ধরছে না? দরিয়া পেপারে তার প্রমাণ দিয়ে দেখাইছে, দেখো ভারতের তৈরি অস্ত্র এদের কাছে পাওয়া গেছে, কিন্তু তবু ভারত সন্ত্রাসী নয়। আর দেখেন পাকিস্তান, সে তো সবসময় অস্বীকার করে যে আমি কাশ্মীরি লোকের সাহায্য করি না, আমরা তাদের রাজনৈতিক সমর্থন দিই, এই বলে না? কিন্তু দেখেন আমেরিকা পাকিস্তানের নাম সন্ত্রাসীর মধ্যে উঠেছে, কি কথা ঠিক না? অন্যায় করে ভারত আর দোষী বানায় পাকিস্তানকে, কি বলেন কথা ঠিক না? আজকে যদি সৌদি আরব খালি বলে ভারতকে যে দেখো ভারত তুমি কাশ্মীরে নির্বাচন দিয়ে দাও, কাশ্মীরে মুসলমানদের হত্যা বন্ধ করো, বাবরি মসজিদটা পুনর্নির্মাণ করিয়ে দাও, যদি না করো তাহলে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, খালি এতটুক কথা বললে তার পরদিন ভারত নাকে খত দিয়া বাধ্য হবে এটা মানতে, কি বলেন? কারণ সম্পর্ক না থাকলে তেল পাইবে না, তেল না পাইলে ভারত চলবে? ভারতের সমস্ত বাণিজ্য চলছে আরবের সঙ্গে, বাণিজ্য যদি বন্ধ করিয়ে দিতে অর্থনীতি থাকবে? ভারতের হাজার হাজার লক্ষ লক্ষ লোক সেই আরব কান্ট্রিতে কাজ করতে আসে, সব যদি পরদিন পাঠাইয়ে দেয় তাহলে তার অবস্থাটা কি হইবে? কিন্তু সৌদি আরবের এই কথা বলার অধিকার নাই, যেহেতু আমেরিকা বলে চুপ, আসতে চুপ তো গোলাম নয়, কি বলেন কথা ঠিক না? আমি যে বলছিলাম আপনারা হয়তো ইংরেজি শিক্ষিত লোকেরা বেজার হয়েছেন, যেহেতু আপনাদের কথাই উল্টা যে বিজ্ঞান শিক্ষা করিয়ে আমরা আমাদের অধপতন হয়েছে, আর শিক্ষিত লোকেরা একবার সেদিনকার দেখছি সেমিনার করিয়া পেপারে দেখলাম তারা বলছে বিজ্ঞান আমরা দেরিতে শেখার কারণে আমাদের এই অধপতন। কিন্তু আমি এর সঙ্গে একমত না, আমি বলছি বিজ্ঞান শিক্ষা করিয়াই, বিজ্ঞান শিক্ষা করিয়াই মুসলমানদের অধপতন। মুসলমানকে আল্লাহ পাক রব্বুল আলমিন বাদশাহ জাত করিয়ে বানাইছেন, কি বলেন? বাদশাহী করার জন্য যে যে জিনিসের প্রয়োজন তা আল্লাহ পাক মুসলমানদের দিয়ে দিয়েছেন। সারা দুনিয়া চলতে হলে তেল ছাড়া চলবার উপায় নাই, কি বলেন? আমেরিকা যত মেশিন আবিষ্কার করুক, যত গাড়ি ঘোড়া বানাক, তেল না দিলে একটাও চলবে না, কি কথা ঠিক না? ঠিক, তেল কাদের হাতে?
আমেরিকার জমিনে আল্লাহ পাক রাখতে পারতেন না, কিন্তু মুসলমানদের দিতেছেন না, তোদের বাদশা করিয়ে বানিয়েছি, বাদশাহী করার জন্য যা লাগবে তা তোদের দিয়ে দিই। বিশ্বে যত টাকা যত মুদ্রা ছাপানো হয়, স্বর্ণ জমা না রাখলে বিশ্বব্যাংকে মুদ্রা ছাপতে পারে? স্বর্ণ কাদের কাছে? যত মেশিন গাড়ি ঘোড়া বিমান টিমান যত চালাইতে হয়, রবার ছাড়া চলবে একটাও? গাড়ি খুব সুন্দর করে বানান, চাক্কা না হইলে গাড়ি চলবে? এই রবার কাদের হাতে? মালয়েশিয়া ইন্দোনেশিয়া না কি আর মুসলমানদের হাতে? না, বাদশাহী করার জন্য যা লাগবে, অন্য মানুষের গোলাম বানাবার জন্য যা দরকার, তা আল্লাহ মুসলমানের হাতে দিয়ে দিয়েছে। কাউয়া যদি ময়ূরের মতো নাচতে চায়, তখন কাউয়ার নাচ তো হইবেই না, বরঞ্চ আরো সবাই বলবে যে কাউয়ার মাথা খারাপ হয়েছে। কি বলেন, কথা ঠিক না? দুটা পাগল হয়েছে। আরে মুসলমানকে মাওলায় বানাইছেন বাদশাহ, পিরসিরেন যদি এই আলসাওয়া ধরে যে দেশের উন্নতির জন্য আল না চাইলে, দেশে যদি কৃষি না হয় কোনো পিরসিরেন পিরসিরেনগিরি থাকবে কি কাজ? দেশে যদি ধান চাল না হয় মন্ত্রী মন্ত্রিত্ব থাকবে? এখন যদি পিরসিরেন কাজে দেশ নির্ভর করতেছে খাওয়ার উপরে, কাজে আমি ওই গদি সারিয়ে আলস হই, আলস হইলে রাষ্ট্র চলবে আর? কথা কান না কেন? পিরসিরেন কাপ ওখানে বসে পিরসিরেন ডি করা, কৃষকের কাম আল সভা, আর পিরসিরেন যদি আলস হইতে হয় তাহলে দেশ তো থাকবেই না, সবাই বলবে না পাগল ছাড়া কিছু না। আল্লাহ বানাইছেন আমাদের বাদশাহ, বাদশাহী না করিয়ে যদি এখন কারিগর হইতে চাও, বৈজ্ঞানিকরা কারিগর নয়, কথা বলে না কারিগর নয়, মিস্ত্রি নয়, বাদশাহী ছাড়িয়ে যদি কারিগর হইতে চাও তাহলে তোমাকে গোলামি ছাড়া আর কিছু উপায় নাই। সেই গোলাম বানাইছে। শোনেন বাবারে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় রোমের বোধহয় বাদশাহ পাঠাইলো, যাই দেখেও সে মুসলমানদের নামে সব অস্থির, আমরাও অস্থির। ওমর ফারুক রাদিয়াল্লাহু তিনি বাদশাহ, সেই বাদশাহ কেমন একটু দেখে শুধু দুধ আসছে, আর সে জিজ্ঞাসা করে তোমাদের বাদশাহ কোথায়? একজনে বলে যে আমাদের কোনো বাদশাহ নাই, বলতে দেড়শো লাগে, কালে আমাদের একজন আমির আছে, বলছে আমিরকে কালে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কল ওই তাকেই জমি চাই, সে কোথায়? কাল দেখো রাস্তাঘাটে কোথায় আসে না, যদি দেখো তাহলে ভাই আমি তো চিনি না, আমার সঙ্গে চলেন দেখি তালাশ। তালাশ করতে করতে দেখে দেখেন ওমর রদিয়াল্লাহু গাছের তলায় শুয়ে রয়েছেন, গাছের শিকারের উপরে মাথা দিয়া লাঠি আছিলেন সঙ্গে, একখান লাঠি খান মাথার নিচে দিয়া শুয়ে রয়েছেন। রোদ্রে গরমে ঘামে শরীর সমস্ত কাল পানি পড়তে ধরে ধরে গেল, তিনি ঘুমাইতেছেন। তখন ওই মুসলমান বলে গেলে এই আমাদের আমির, এই ঘুমাইয়া আমির দেখার সঙ্গে সঙ্গে থরথর করে কাঁপা শুরু করলো লোকটা, এবং তার হাতে তলোয়ার ছিল, তলোয়ারটা গ্রুম করে পড়িয়ে গেছে। তার মুসলমান বলে কি ব্যাপার, কি তুমি আমিরকে দেখে এত কাঁপো কেন? কালে ভাই এই জন্যই তো সারা দুনিয়ার মানুষ তার বয়তে কাঁপে, এখন তো আমি দেখকে সহ্য করতে পারলাম না, আমি তো আমার বিচারে কম্পনা শিয়ে গেছে। কারণ কি, এ মাওলাকে ভয় করে, এই জন্য সমস্ত মখলুকাত তাকে ভয় করে। আর আমাদের দেশের লোকেরা মানুষের উপর জুলুম করে দেখকে তাদের পলাইয়ে থাকতে হয়। কি করে বর্তমান জমানার প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার যদি কোথাও যায়, সামনে মিলিটারি গাড়ি বন্দুক ফিট করিয়া ডেরে গাড়ির উপরে হাত দিয়ে তারপর থাকবে না, কি করে? একটা দুইজন এককালে এলএমজি মেশিন গান ফিট করিয়া গাড়ির উপরে নিচে এরকম দুই তিনটে গাড়ি সামনে যাইবে, পিছনে থাকবে, হেরবারাও কত থাকবে, মনে হয় কি তাহলে এ দেশের বড় ডাকাতটা ধরা পড়ছে, রে লইয়ে যায়। কি গান, কথাটা ঠিক না? ঠিক কথা, কিন্তু আসার কথা না, আসার কথা না। কারণটা কি, আর ওমর ফারুক রাদিয়াল্লাহু কোনো গার্ড নাই, সঙ্গী নাই, খাদেম নাই, তিনি গাছতলা শুয়ে রয়েছেন, এই দেখিয়া রোমের দুধ সে থরথর করে কাঁপা শুরু করছে। কারণটা কি, ও মুয়াজ্জেজ থে আমেলে কোরা হুকার, হাফস দেশ যখন নাকি মুসলমানরা জয় করেন যুদ্ধ ছাড়াই,
তখন হাফসের বাদশাহ এই মুসলমানদের দাওয়াত দিয়েছেন রাষ্ট্রীয় মেহমান হিসাবে দাওয়াত দিয়েছেন, কিন্তু রোমের সেই হাফসের বাদশাহ বলতেছেন মুসলমানদের আমিরকে যে ভাই আমরা জানি আপনারা বর্তন পরিষ্কার করিয়া খানা খান, এটা সুন্নত না? বর্তন পরিষ্কার খানা করি সুন্নত তো, কিন্তু হাফসের বাদশাহ বলেন যে আমাদের দেশে এইটা একটা অত্যন্ত অপমানের জিনিস, এইটা অত্যন্ত অপমানের জিনিস। যেমন ধরেন আমাদের দেশে মাইয়ে বল, মাইয়ে কই না, কেন অমুকের মাইয়া, অমুকের মাইয়া কি কেন রংপুরে দিয়ে কইয়ে দেখেন অমুকের মাইয়া, তাহলে পিডিয়ান ছাড়ার উপায় নাই, কারণ মাইয়া কয় নিজের স্ত্রীর, তাদের দেশে মাইয়া ভাষাটা হইল নিজের স্ত্রী। বেটা যদি কেউ কেন ও ও বেটা থামো, ছোট পোলমান থাকলে আমরা কই না, বেটা কইলে এটা সে দেশে সবচেয়ে বড় গালি রংপুরে। কাজেই হাফসের দেশে সবচেয়ে অপমানের জিনিস ছিল বর্তন পরিষ্কার করিয়া খাওয়া, বর্তন পরিষ্কার খাইয়া কেউ খাইলেই মনে করে এটা ইতর, এটা অসভ্য, এরা সভ্যতা বলতে কিছু জানে না। এখন বাদশাহ বলতেছেন যে আজকে যদি আপনারা বর্তন পরিষ্কার করিয়া খান, আপনারা আমার রাষ্ট্রীয় মেহমান, রয়্যাল গেস্ট, কাজী আপনারা যদি আজকে বর্তন পরিষ্কার করিয়া খান, আর আমাদের অবস্থা কি? মুসলমানদের আমির বলছিলেন দুই চক্ষের পানি তখন ছাড়িয়ে দিলেন এবং বললেন যে আজকে মানুষকে খুশি করার জন্য জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত কি আমার তরক করতে হবে? এটা আমার দ্বারা কোনোদিন সম্ভব নয়, তুমি রাষ্ট্রীয় মেহমান আমাদের দ্বারা রাখো আর না রাখো, আল্লাহর হাবিবের সুন্নাত তরক করতে পারবো না। এই তো ছিল তাদের ইজ্জতের কারণ। আপনারা জানেন যখন আফ্রিকায় মুসলমানদের দল যখন পৌঁছে দেশের বিচারে কোথাও তাদের জায়গা দেয় নাই, তারা তাই জঙ্গলে স্থান নিলেন, তখন লোকে বললো এই জঙ্গলে হিংস্র প্রাণীর এত প্রাদুর্ভাব যে এখানে যে কোনো লোক থাকার কোনো উপায় নাই, সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যত যত লোক আছেন ভাগ যোগ করে সব খাইয়ে ফেলাইবে হিংস্র প্রাণীরা, এখানে থাকা সম্ভব না। মুসলমানদের আমির বললেন যে আমরা এখানেই থাকবো, আর উপায় কি? গ্রামে যখন জায়গা নাই তখন মুসলমানদের আমির কি করলেন, ওই জঙ্গলে গিয়া পাহাড়ের উপরে দাঁড়াইয়া তখন সমস্ত হিংস্র প্রাণীদের লক্ষ্য করে বক্তৃতা দিয়েছেন। কি আমরা ওই তো পাগল কইতাম না যে হিংস্র প্রাণী বক্তৃতা দেয়? কি বলছিলেন, হে আফ্রিকার জঙ্গলে হিংস্র প্রাণীরা, আমরা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সাহাবী আমরা এখানে আজকে থাকতে চাই, আমরা রাত্রে এখানে থাকতে চাই, তোমরা আমাদের উপরে কোনো অত্যাচার করিও না, তোমরা আমাদের থেকে দূরে সরিয়ে থাকো। ইতিহাস লেখে এই বক্তৃতা দেওয়া শেষ হইতে না হইতে যত হিংস্র প্রাণী ছিল সব দৌড়াদৌড়ি শুরু করিয়ে দিল, গর্তের থেকে সাপ পর্যন্ত উঠে দৌড় দেওয়া শুরু করলো, এমনকি গর্তের পিঁপড়া পর্যন্ত কাতার দিয়ে সেখান থেকে যাওয়া শুরু করলো। শেখ সাদী রহমাতুর একটা কেসা বলছেন, এক আল্লাহর অলি একদিন ওই জঙ্গল দিয়ে হাঁটতে যান, হাঁটতে হাঁটতে দুর্বল হয়ে গেছে, এক বাঘে এসে কয় যে হুজুর আপনি তো হাঁটতে হাঁটতে দুর্বল হয়ে গেছেন, আপনি আমার পিঠে সওয়ার হন, আমি আপনারা নিয়ে যাই। তা পিঠে সওয়ার হয়েছে, বাঘ যাইতেছে, বাঘ কিছু দূর হাঁটতে হাঁটতে বাঘ হয়ে একটু আস্তে আস্তে আলে, তখন একটা সাপ আসলো, বিষাক্ত সাপ আসে গেল, হুজুর আপনি আমার হাতে নেন, আমার হাতে নিয়ে আপনি আমার ওই সাপটারে ওই বাঘটারে পিঠেন, তাহলে হাঁটবে আনে ভালো। তার সাপেরে বানাইছে লাড়ি, বাঘের বানাইছে সওয়ারি। এমন এক মানুষ দেখিয়া যখন লোকালজ্জা যাইতেছে, মানুষ দেখে আশ্চর্য সর্বনাশ, এক বাঘের বানাইছে সওয়ারি আর বিষাক্ত সাপটারে বানাইছে লাড়ি, এ কোন কারবার? তখন আল্লাহর আলী বলেন এটা আশ্চর্য কিছু না, তোমরা আশ্চর্য হইও না, যে মাওলাকে ভয় করে সারা মখলুকাত তাকে ভয় করে। বাবারে ফোরাত নদী যখন দখল হয়, মুসলমানদের দখলে যখন আসে, ফোরাত নদীতে প্রত্যেক বছর পানি যখন শুকাইয়ে যাইত, একটা যুবতী সুন্দরী নারী নিয়া ওখানে বলি দিতে হইত,
ওই পাড়া বলির মতো বলি দিতে হইতো, বলি না দিলে ওই নদীতে পানি আসতো না, পানি না আসলেও দেশের লোক আর বসবাস করতে পারতো না। কাজেই তারা প্রত্যেক বছর সবাই মিলিয়া যার মেয়ে চয়েস করতো সুন্দরী এবং যুবতী, ও দেওয়াই লাগতো সবাই। যখন মুসলমানরা দখল করছেন, পানি শুকিয়ে গেছে, ফোরাত নদীতে পানি নাই, ওমর রাদিয়াল্লাহু তখন তার আমির, এটাকে সহি হাদিসের রওয়ায়ত, এমনি কোনো কিসসা টিসসাও না। তখন দেশবাসী সবাই বলল যে হুজুর, এখন তো এই দেশের বাদশা মালিক আপনারা, কিন্তু এখানে নিয়ম আছে, এই ফোরাত নদীতে যুবতী সুন্দরী নারী বলি না দিলে পানি কোনোদিন প্রবাহিত হয় না, আর এই ফোরাত নদীর পানি ছাড়া এদেশের মানুষ বসবাস করার কোনো উপায় নাই। তখন তিনি চিন্তা করলেন, এই অন্যায় কেমনে করে, একটা যুবতী সুন্দরী নারীকে নিরপরাধে কেমনে বলি দেওয়া যায়, এরা তো সম্ভব না, তার সাথে দেখি আমি, এবং পানিও তো বলে জারি হবে না, এছাড়া আর দেশবাসী তো বাঁচবে না, পানিও তো জারি করা লাগবে, কি করা যায়। আমিরুল মুমিনের কাছে চিঠি লিখলেন, দুধ পাঠাই দিলেন, চিঠি লিখে পারেন যে হুজুর এই এই অবস্থা। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন চিঠি লেখেন নদীর কাছে, বিসমিল্লাহির রহমানির রহিম, হাযা মিন ওমর ইবনুল খাত্তাব, চিঠি লেখেন বিসমিল্লাহ কইয়া, এবং বলেন যে এই সিডি ওমর ইবনুল খাত্তাবের পক্ষের থেকে ফোরাত নদীর কাছে, চিঠিটা লেখে নদীর কাছে, এবং বলছে হে নদী, তুমি যদি আল্লাহ পাকের হুকুমে যদি প্রবাহিত হইয়া থাকো তা প্রবাহিত হও, আর যদি আল্লাহ পাকের হুকুমে তুমি প্রবাহিত না হইয়া থাকো তোমার প্রবাহিত হওয়ার কোনোই প্রয়োজন নাই। এবং ওমর রাদিয়াল্লাহু বললেন যে এই চিঠি নিয়ে নদীর ভিতরে ফেলাইয়ে দাও। তখন এই সাহাবা আসিয়া তাড়াতাড়ি যখন নাকি এই চিঠি নদীর ভিতরে ফেলাইলেন, ফেলার সঙ্গে সঙ্গে ওই যে ভূতে আসর করিয়েছিল, ভূত দৌড়াইয়া তখন আল্লাহ পাকের হুকুমের উপরে আর তো পারে না, ভূত ছড়িয়ে গেল, ফোয়ারা পানি ছুটিয়ে গেল, এই থেকে বলি বন্ধ হয়ে গেল। ভাইরা, তানার তো কথা নদীতেও শুনছে, তানাদের কথা মাছেও শুনছে, তানাদের কথা সমস্ত মখুল গাছ শুনছে, আর আমাদের কথা পিঁপড়াও শোনে না। আমার নানাজানের কথা শুনছি, মায়ে বলছেন, আব্বাজান বলছেন যে আমার নানাজান বলে জীবনে কোনোদিন মশারি টানেন নাই, এখন বাবাজানে বলছেন, মায়ে বলছেন, কেলে আমরা চিন্তা বলেন আব্বাই মশারি টানে না, আমরা টানাই দিচ্ছি, তাহলেও মশারি তিনি টানান না, তা মশায় এত মশার উপদ্রব যে শোয়া যায় না, থাকা যায় না, দিনেও মশা, তা কেমন অবস্থা তার, কেলে আমরাও বহু সময় তানার ঘুমের অবস্থায় রাত্রে যাই দেখছি, লক্ষ্য করিয়া যে দেখি মশা কেমন করে, দেখি একটা মশাও তানার শরীরে বসে না, এই মশা উড়িয়ে টুড়িয়ে ওদিকে চলিয়ে যায়, কিন্তু তানার শরীরে একটা মশা বসে দেখলাম। আরে এত দূরের কেসা, এত নগদ কেসা, আমার বাবা দানের কথা শুনছি, তিনি একদিন এক মহাফেলে কয়, কালে হে মেয়েরা তোরা শোনো না কথা, এত চিল্লা চিল্লি করি হলো না, আরে আল্লাহ কালামের কথা, গরুতে ওখানে তোরা হন বিরা, দেখ ওই যে গরুটা খেলাই দিয়েছে, আমি ডাক দিলে হনে না হনে, দেখ এই কই দশ বার হালাতে, তিনি বলছেন এ করবেন ন্যায় গরু দুয়েরই সিরিয়া দর দিয়ে দেখে বলছে এসটাই যে খারাই গেছে, এত কিসা না, এত নগদ ঘটনা। ও মুআজ্জিজ থে আমেলে কোরআন হো কর আর তুম জলিল খার হে তারে কে কোরআন, তারা দুনিয়াতেও সম্মানিত আখেরাতেও সম্মানিত, আল্লাহ পাকের কোরআনের উপরে আমল করার কারণে, আর আজকে দুনিয়াতে আমরা খয়রাতি যাত, আজকে শান্তি নাই, বাজারে শান্তি নাই, ঘরে শান্তি নাই, অফিস আদালতে শান্তি নাই, বিচার নাই, ব্যবস্থা নাই, বাবারে আজকে জালেমদের রাজত্ব চলছে, খুনিদের রাজত্ব চলছে, বাবারে সব জায়গায় অনাচার অত্যাচার চলছে, গ্রামে কোনো দুর্বল লোক বসবাস করার উপায় নাই, সালিসদের কাছে দৌড়দৌড়ি করলেও ওই সালিসরাও বড় লোকের পক্ষে থাকে, দুর্বলের পক্ষে সালিস পাওয়া যায় না, যদি কোনো ভালো সালিস থাকে
হাতে পায়ে ধরে কান্নাকাটি করলে বলে বাবা কি কর্ম বুঝি তো তুমি ঠিক, কিন্তু বর্মিয়ার বিরুদ্ধে তো আমাদের করার কিছু নাই। আমরা এখন বর্মিয়াকে ভয় করি, মানুষকে ভয় করি, আজকে আমরা বাইরে মজলুম, আজকে আমরা বেইজ্জতি, আজকে আমরা খয়রাতি, আর কোন কারণ নাই। একমাত্র কারণ হইল জানাবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ আল্লাহ পাকের কালাম। এই আল্লাহ পাকের কালামকে আমরা ছাড়িয়ে দিছি, আল্লাহর হাবিবের হাদিসকে আমরা ছাড়িয়ে দিছি, কি আলেম কি পীর কি মূর্খ কি ধনী আর কি করি, আমাদের মধ্যে আল্লাহর হাবিবের আদর্শ নাই। এই জন্য আজকে বিজ্ঞাতি, আজকে অবদাস্ত, আজকে দুনিয়াতে অশান্তি। বাবারে আল্লাহ পাকের কালাম ছাড়া, আল্লাহর হাবিবের জীবন আদর্শ বাস্তবায়ন ছাড়া দুনিয়াতে শান্তি আসতে পারে না। বাবারে দুনিয়া তো ক্ষণস্থায়ী, দুনিয়ার কয়দিনের জিন্দেগানি, স্বপ্নের জিন্দেগানি। আমার কাছেই তো মনে হয় দুনিয়াটা একটা স্বপ্নের মতো। এই ভাদ্র মাসের 9 তারিখের পরে আমি 54 বছরে পদার্পণ করলাম, বাবারে আমার কাছে লাগে স্বপ্নের মতো। আমার এখনো মনে পড়ে কত পানিতে নেমে ডুবে যা, আব্বাই লাঠি লইয়া লড়াইতো, ও নারে পিরামু জ্বর হইবে, ওর পানিতে আর ডুবাইস না। বাবারে সেদিনকার কথা মনে হয়, মসজিদে যাইতাম, সামনের কাতারে দাঁড়াইতাম, মুরব্বীর আসে দুই হাত ধরিয়া পিছনে খাড়া করাইয়া দিতেন। বাবা যখন দুই হাত ধরিয়া পিছনে খাড়া করতে চাইতেন, আমরা একটু ঠেনি দিয়া খাড়াইতাম, যাইতে চাইতাম না। তখন মুরব্বীরার আগে গেল বেয়াদ্দব, সামনে খাড়াইছে পিছে যা। বাবারে বেয়াদ্দব করে ডাক দিয়া আমাদের নিয়ে পিছনে দাঁড়া করাইয়া দিতেন। আর এখন মসজিদে পিছনের কাতারে থাকলে সামনের কাতারে মানুষ আর যাইতে চায় না, সামনে না দিয়া থাকতে চায় না। বাবারে মনে হয় স্বপ্নের মতো। বাবারে কোথায় সেই ছেলে বান ছিলাম, কত দুষ্টমি করতাম, কত দৌড়দৌড়ি করতাম, কত খেলাধুলা করতাম, আর এখন নাতি নাতকুরে দাদা হইয়া গেলাম, নানা হইয়া গেলাম, লোকের কাছে বুড়া মেয়া হইয়া গেলাম। লোকে বলে বুড়া মেয়া, বুড়া মেয়া বললে তখন লাগে কেমন কেমন, কিন্তু আয়নার দিকে চাইয়ে দেখি ঠিকই, আমার তো দাড়ি পাকিয়ে গেছে, আমার তো চুল পাকিয়ে গেছে, আমার তো দাঁত পরিয়ে গেছে, আসলেই তো আমি বুড়ো হয়ে গেছি। বাবার এই স্বপ্নের দুনিয়াতে তো শান্তি নাই। এরপরে যে জিন্দেগানি আসতে আসে, যেই জিন্দেগানি শুরু আছে আর কোনোদিন শেষ নাই। বাবার ওই জিন্দেগানি যদি অশান্তি শুরু হইয়া যায়, বাবারে উপায় না যে কি হবে। বাবা আল্লাহ পাক যে দুনিয়াতে বালা মুসিবত নাযিল করতেছেন, এটার নাম হলো বালা, এর নাম কিন্তু আযাব না। বালা মানে পরীক্ষা বা সতর্ক বাণী। আল্লাহ পাককে কিছু বন্যা তুফান অভাব অনাটন হাবি জাবি দিয়ে আল্লাহ পাক আমাদের সাবধান করে, এ বন্ধা ঠিকা, এ বন্ধা ঠিকা। যেমন বাইরে পরীক্ষার হলে তুমি পরীক্ষা দাও, প্রশ্নপত্র দেশে, কাগজ কলম দেশে, বাবার সময় জানাই দেশে, এই কই গেল তোমার সময়। বাবার যদি ওই ছেলে প্রশ্নপত্র পাইয়া কাগজ কলম পাইয়া যদি ঠিক মতো উত্তর না দেয়, বাবার গার্ডের একটু চক্ষু গোড়ানি দেয়, একটু ধমকি দেয়, আরে কপাল পোড়া কি করো, আরে কপাল পোড়া কি করো, তার একটা থাপ্পড় দেওয়ার অধিকার কিন্তু পরীক্ষার হলে নাই। কেন এটা পরীক্ষার হল? এখানে একটু চক্ষু গোড়ানি দেবে, ধাপর দেবে, সাবধান হইয়া যা, সাবধান হইয়া যা। বাবারে এই দুনিয়ার জিন্দেগানিটা একটা পরীক্ষার হল। তোমার আমার আমল নামা হইল কাগজ, তোমার আমার হাত পাও চোখ কান হইল কল। মুখ দিয়ে একটা বাবা ভালো কথা বলো, ওই আমল নামায় নেকি দেখা হইয়া গেল। মুখ দিয়ে একটা গুনার কথা বাহির করো, আমল নামার সঙ্গে সঙ্গে গুনা লেখা হইয়া গেল। কান দিয়া ভালো কথা শোনো, এই যে শুনতেছেন, আমল নামায় কিন্তু নেকি দেখাই হইতে আছে,
গান দিয়ে আবার গান বাজনা গিবা শেখাচ্ছনো, পরের মেয়ে লোকের কথা শোনো, গুনা লেখা হইয়া যাইবে। চক্ষু দিয়ে ভালো জিনিস দেখো, আল্লাহ পাকের কুদরত দেখো, কালাম দেখো, আলেম ওলামাদের মহাব্বত করিয়া দেখো, নেকি লেখা হইতেই থাকবে। আবার সিনেমা বাজকপ টেলিভিশন ভিসিআরের নাচ দেখো, ওই আমল নামায় গুনা লেখা হইতে থাকবে। বাবার আমল নামা হইলো কাগজ, চৌকান হাত পাও মুখ এইটা হইলো কলম, আর তোমার আমার হায়াত হইলো সময়, কোরআন হাদিস হইল প্রশ্নপত্র। যদি কোরআন হাদিস অনুযায়ী আমল কেউ না করো, মাওলাই কিন্তু এখন আজাব দিবেন না, টিপ তেলা করবেন মাঝে মাঝে সতর্ক, এ বন্ধ কি করো, এ বন্ধ কি করো। যদি এই বালা মুসিবতে পড়িয়াও কেউ সতর্ক না হয়, আজাব শুরু হইবে বউতের পর থেকে। আল্লাহ আল্লাহ আল্লাহ, বাবার আল্লাহর হাবিবের জিন্দেগানি, আল্লাহর হাবিবের আদর্শ বাবা, শুধু দুনিয়ার শান্তির জন্যই নয়, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও মুক্তি, কবরেও মুক্তি, কেয়ামতেও মুক্তি, হাসরেও মুক্তি, জাহান্নামের থেকে মুক্তি। বাবার দুনিয়ার শান্তিতে আসলে শান্তি না, আর দুনিয়ার শান্তি হলো অন্তরের শান্তি। একটা মানুষ যদি ভাইয়া অন্তরে তার শান্তি থাকে, উপরের থেকে শান্তি দেখা না গেল, আসলে লোকটা শান্তিতে আছে। আর যদি বাবা অন্তরেই শান্তি না থাকে, আল্লাহ বাবারে, তার উপরে যতই দালান কোটা দেখো, দালান যতই এয়ার কন্ডিশন দেখো, যতই বা কর্মা পোলাও দেখো, আসলে কিন্তু তার শান্তি নাই। তবিয়া তাকার খোসনা বাস শিরে সাকার জাহরাস, দে লাগার খোসনা বাস বেস্তারে গোল খারে আস। স্বাস্থ্য ভালো না থাকলে কর্মা ফুলাও বিষের মতো লাগে, বাবারে মন যদি ভালো না থাকে ভালো কথাও খারাপ লাগে, ফুলের বিছানা তার কাছে কাটার মতো লাগে। বাবারে আসল শান্তি হলে দিলের শান্তি, আল্লাহ পাকের ইবাদত বন্দেগির বিচারে দুনিয়াতে দিলের শান্তি, আর আখেরাতে মুক্তি, আর মাওলার নাফরমানির মধ্যে দুনিয়াতে দিলে শান্তি নাই, আর আখেরাতেও মুক্তি নাই। বাবারে দুনিয়াতে যতই অশান্তিতে যাক, তবু দুনিয়া চিরজীবন থাকবে না, আর দুনিয়া যতই শান্তিতে যাক, দুনিয়াও চিরজীবন থাকবে না, এ স্বপ্নের দুনিয়া একদিন খতম হইয়া যাবে। কিন্তু বাবারে খোদা না খাস্তা যদি কবরে যাই অশান্তি শুরু হইয়া যায়, বাবারে হাজার হাজার বছর কবরে থাকল লাগবে, 50,000 বছরের সমান শুধু দাঁড়াইয়া থাকা লাগবে কিয়ামতের ময়দানে। বাবারে সূর্যটা মাথার উপর উপরাইয়া পড়বে, সূর্যের গরমে মাথার তালুটা টাস টাস করিয়া ভাঙিয়া মগজটা উত্তেজিত থাকবে, জীবের জিহ্বাটা বিস্তল পর্যন্ত ঝুলিয়া পড়িয়া যাইবে। বাবারে আরে তারপর জাহান নামে যদি অশান্তি শুরু হইয়াই যায়, সেই অশান্তির শুরু আছে আর কোনদিন শেষ হবে না। দাদি বাবার আমি অনুরোধ করি, আল্লাহর হাবিবের শুধু জীবনের আদর্শ আলোচনা করিয়াই শুধু লাভ নাই, বাস্তবায়ন করার চেষ্টা করো। আল্লাহর হাবিবের কিরকম মানুষের সঙ্গে মোকাবিলা ছিল, কিরকম তারার কামাই ছিল, কিরকম তারার খরচ ছিল, কিরকম তারার ব্যবহার ছিল, কিরকম তারার ভাষা ছিল, কিরকম তারার ওঠক বৈঠক ছিল, কিরকম তারার খানা দানা ছিল, কিরকম তারার পোশাক আশাক ছিল, কিরকম তারার পারিবারিক জিন্দেগানি ছিল, বিবির সঙ্গে কিরকম মোকাবিলা করছেন, ছেলেমানের সঙ্গে কিরকম মোকাবিলা করছেন, পাড়াপড়শির সঙ্গে কিরকম মোকাবিলা করছেন, বিদিন কাফেরদের সঙ্গে কিরকম মোকাবিলা করছেন, মুরব্বীর সঙ্গে কিরকম মোকাবিলা করছেন, ছোটদের সঙ্গে কিরকম সেটা করছেন,
কিরকম মাওলার দরবারে কাঁদছেন, কিরকম মাওলার নামাজ পড়ছেন, কিরকম মাওলার ইবাদত বন্দেগী করছেন। আরে আল্লাহর হাবিব, তার জীবন বাস্তবায়ন করার চেষ্টা করো। যদি পুরাপুরি চেষ্টায় লাগিয়া যায়, আর আল্লাহর হাবিবের পুরা জিন্দিগানি তো বাস্তবায়ন করা কারো জন্য সম্ভব না। যদি আমরা চেষ্টায় থাকি, মাওলায় কবুল করিয়ে নেবেন। আর মাওলায় বলবে, বন্দা আমার সাহায্য অনুযায়ী চেষ্টা করছে, এই বন্দারে আমি ফালাইয়া দেব না। কেয়ামতের দিনও আল্লাহর হাবিব ডাকিয়ে নেবেন, আয় আয় আমার উপাদান, তোদের জন্য সমস্ত নবীরা ইন্তেকালের পরে বেহেশতে চলিয়া গেছেন, আর আমি তোদের জন্য বেহেশতে যাই নাই, মদিনা শরীফ শুইয়া রইছি। আরে আয় আয়, তোদের এছাড়া বেহেশতে যাব না। আর যদি আল্লাহর হাবিবের আদর্শ হয় যাকে সুন্নাত বলা হয়, এই সুন্নাত যদি আমাদের মধ্যে না থাকে, আল্লাহর হাবিব কেয়ামতের দিন বলবেন, সহকান সহকান সহকান, তোরা দূরা দূরা দূরা, তোরা দূরা, তোরা তো আমার উম্মত না। কাজী বাবারে আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। দুনিয়ার লোভে পড়িয়া, দুনিয়ার মায়ায় পড়িয়া, দুনিয়ার আত্মীয় স্বজনের লোভে পড়িয়া, বাবা মায়ায় পড়িয়া, বাবা দুনিয়ার আরামায়েশের মায়ায় পড়িয়া, আল্লাহর হাবিবের আদর্শ যেন আমরা না সারি, আল্লাহ পাকের খাঁটি বান্দা হইয়া, আল্লাহর হাবিবের খাঁটি উম্মত হইয়া যেন কবরে যাইতে পারি। এই জন্য আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ও মাহবুব রে, আমরা কতিবাই গুনাগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া বড় আশা করে তোমার দুয়ারে হাত উড়াইছি রে মাওলা, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন, বান্দার উপায় নাই। ও মাহবুব রে, আপনার হাবিবের এতিম উম্মত হিসাবে আপনি আমাদের মাফ করে নেন। আল্লাহ আপনার হাবিবের খাতিরে আমাদের মাফ করে দেন। আল্লাহ আমরা তো আর কিছু না, আপনার হাবিবের এতিম উম্মত। আল্লাহ কর হে বাদ কর হে জলিল হে গুনাহগার হে, ইয়ে সব কুছ হে, লেকিন তেরে হাবিব কে উম্মত মেহে। ইয়া আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন। ইয়া আল্লাহ আপনি আমাদের কবুল করে দেন। তোমার খাঁটি বান্দা না বানাইয়া কবরে নিও না, তোমার হাবিবের খাঁটি উম্মত না বানাইয়া কবরে নিও না। ইয়া আল্লাহ খাঁটি মুসলমান না বানাইয়া কবরে নিও না। আল্লাহ আপনি আমাদের মাফ করেন, আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি ভাই বন্ধু স্ত্রী পুত্র পরিজন ওস্তাদ চাকরির যার যে কবরে শুয়ে রয়েছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের কবরকে আপনি বেহেশতের বাগান বানাইয়া দেন। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাদ্য দিল, সাহায্য করলো, সবার উপরে আপনি খাস রহমত নাজিল করেন। ইয়া আল্লাহ, যত বান্দারা আমরা মাহফিলে হাজির হইলাম, আমাদের সবার উপরে আপনি খাস রহমত নাজিল করেন। আল্লাহ সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া আযওয়াজিহি ওয়া আতবাঈহি আজমাইন, আরহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।